আহমেদ ভাই, শীত আগমনে কাস্টমারকে কি অফার দিচ্ছেন আজকে? আসসালামু আলাইকুম। আজকে খুব ভালো অফার দিব। যেহেতু শীত আগমনে আমরা আমাদের অনেক কাস্টমারদের রিকোয়ারমেন্টের সাথে একটু দাম কমের মধ্যে এসি চাই, দাম কমের মধ্যে টিভি চাই, দাম কমের মধ্যে ফ্রিজ জি। চাই। আসলে বাংলাদেশে যে ৬টা ঋতু আছে, এই ৬টা ঋতুর মধ্যে কিছু সময় সত্যিকার অর্থে ইলেকট্রনিক্স প্রোডাক্টের দাম কমে। সেই সময়টা হচ্ছে যে শীতের সময়। এই যে শীত আগমনী হবে হবে ভাব, আমরা যারা বিজনেস করি তারা প্রত্যেকেই বেশি বেশি মাল ক্রয় করে রাখবো কম দামে, গরমের সময় আবার বেশি দামে সেল করব। এটা আছে আমাদের বিজনেসম্যানদের মানে একটা গোমর একটা ফাঁস করে দিলাম। আচ্ছা। তো এখন যেহেতু আমি কমে মাল কিনতেছি, জি। আজকে আমাদের কাস্টমারদেরকে অনেক কম টাকায় মানে অনেক ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট দিব আমরা, তাই ইনশাআল্লাহ নাকি? ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রথমে এই দিক থেকে পরিচয় করে দিই। এটা হচ্ছে স্যামসাং এর একটা এসি। স্যামসাং এর একটা এসি, এটা 1.5 টন এসি। আচ্ছা, স্যামসাং এর অরিজিনাল অফিসিয়াল ওয়ারেন্টি, আচ্ছা, কোম্পানি থেকেই ফিটিং করে দেবে। আচ্ছা। এবং এর সাথে থাকছে 16 ফিট কপার পাইপ ফ্রি। ইনডোর আউটডোর আপনার এখানে কোম্পানি থেকে যে ফিটিং করবে সেজন্য চার্জ নেবে 1500 টাকা চার্জ নেবে। আর আমরা ঢাকার মধ্যে ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি ফ্রি করে দিব। এই প্রোডাক্টটার এমআরপি আছে 1,03,900, আমরা রাখছি মাত্র 75,000 টাকা। মাত্র ৭৫,০০০ মাত্র টাকা? 75,000 টাকা। এত কমে কিভাবে অর্থাৎ পাবেন? 28,000 টাকা আমরা কমে পাচ্ছি, আমরা কাস্টমারদের কমে দিয়ে দেবো। হ্যাঁ, একটা ব্যাপার আছে, তাহলে নিশ্চয়ই কপি প্রোডাক্ট, তাহলে নিশ্চয়ই 2 নম্বর প্রোডাক্ট। যদি কেউ কপি 2 নম্বর প্রমাণ করতে পারে তাহলে তাকে আমরা 1,00,000 টাকা দিব আমাদের থেকে। আমাদের প্রোডাক্টগুলো দেখেন, এগুলো বেচলে নিশ্চয়ই 1,00,000 টাকা হবে। হ্যাঁ, এটা কোনো টেনশনের কারণে যে আমরা 1,00,000 টাকা কই পাবো। এগুলো বিক্রি করলে অবশ্যই 2 নম্বর প্রোডাক্ট বিক্রি করলেও 1,00,000 টাকা আমরা ম্যানেজ করতে পারবো। হ্যাঁ, সুতরাং ওই কাস্টমারকে আমরা এটা অবশ্যই এটা জরিমানা দিব। আচ্ছা। অর্থাৎ আমাদের প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং অরিজিনাল প্রোডাক্ট আমরা বিশ্বাস করি বলেই আমরা এই অফারটা দিতে পারছি। জি। আচ্ছা, এরপরে আসি। স্যামসাং এর এটা একটা টিভি। এই টিভির মডেলটা হচ্ছে যে 43CU 8000। সিওর। 43CU 8000 মডেল টিভি। টিভির মডেলটা আমরা একটু কাস্টমার ইয়েদেরকে দেখাই, দর্শকদেরকে একটু দেখাই টিভির মডেলটা। টিভির মডেলটা একটু দেখাই। জি। আচ্ছা, এটা হচ্ছে যে 65,900 টাকা এমআরপি। আমরা কাস্টমারদেরকে দিব অনলি 50,000 টাকা। অনলি অনলি ৫০,০০০ টাকা? 50,000। ঢাকার বাইরে ডেলিভারি ফ্রি, ফিটিং কোম্পানির লোক করে দিবে। যদি কারো জরুরি দরকার হয় তাহলে আমাদের লোক ডেলিভারি দিবে, ফিটিং করবে, চালায়ে দেখাবে, এরপরে পেমেন্ট করবে কাস্টমার, আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আচ্ছা। এরপরে দেখাই টিভির মধ্যেই আবার একটা ফ্রি এসি দেখাই দিই। এসি এটা একটা হাইসেন্সের এসি। আচ্ছা, এটার এমআরপি হচ্ছে যে 58,900। আচ্ছা। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং দিয়ে এটা রাখবো মাত্র 48,000 টাকা। মাত্র ৪৮,০০০ টাকা? 48,000 টাকা ফিটিং করে দেবো, ঢাকার লোয়ার মধ্যে অ্যাঙ্গেল। শুধু হ্যাঁ, ঢাকার মধ্যে হ্যাঁ, ডেলিভারি ফ্রি। দিয়ে? এটার অফিসিয়াল ওয়ারেন্টি 2 বছরের পার্টস, আচ্ছা, 12 বছরের কম্প্রেসার। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এরপরে যে টিভিটা দেখছি, এই টিভিটাও একই মডেল, CU 8000 মডেল। আচ্ছা, এরপরে আমরা যেটা একটু ভিতরে দেখতে পাচ্ছি, এই টিভিটা হচ্ছে 50DU 7700। 50DU 7700। আচ্ছা, আমরা এটা পরে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দেবো মডেলটা। 50DU 7700, এটা রাখছি আমরা মাত্র 59,000 টাকা। মাত্র ৫৯,০০০ 59,000 টাকা? টাকা ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং ফ্রি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা। আচ্ছা, এরপরে দেখছি স্যামসাং এর স্মার্ট একটা টিভি। এটা হচ্ছে যে এমআরপি হচ্ছে যে 29,900। এটা আমরা আমাদের কাস্টমারদেরকে দিব মাত্র 22,500 টাকা। মাত্র ২২,৫০০ টাকা? ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং ফ্রি, ঢাকার বাইরে কোরিয়ার চার্জ 300 টাকা। আচ্ছা, এটা এসি। এসি 1 টনের একটা এসি, এটা স্যামসাং এর অরিজিনাল। আপনার এটা 1 বছরের পার্টস ওয়ারেন্টি এবং 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। এটার এমআরপি আছে 75,900। আমরা দিচ্ছি মাত্র 58,000 টাকা। মাত্র ৫৮,০০০ টাকা? 58,000 টাকা, তার মানে 17,000 টাকা ডিসকাউন্ট। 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 আর এটা 1.5 টন, যেটা আমরা আগেই দেখিয়েছি। আচ্ছা, এখানে আমাদের একটা রাউটার আছে, আমরা রাখছি মাত্র 1,000 টাকা। মাত্র টিভি ১০০০ টিভি লিঙ্কের রাউটার 1,000 টাকা। আচ্ছা,